দেখছেন ইয়ামাহা 24 চ্যানেল একটি মিক্সার, একটি PB4080 এমডি আর একটি স্ট্যান্ডার 1000 ওয়াট এমপ্লিফায়ার আর সেফ 18 এবং Q4 এক পেয়ার বক্স। কেমনে সেট আপ করলাম সেটাই দেখাবো। দুটি এক্সেলার জ্যাক দিয়ে ইয়ামাহা 24 চ্যানেল মিক্সার থেকে PB4080 এমপ্লিফায়ারে নেওয়া হয়েছে, আর একটি মোনো জ্যাক দিয়ে পিবি থেকে 1000-এ নেওয়া হয়েছে। পিবি থেকে আর সেফ 18-তে দেওয়া হয়েছে এবং 1000 থেকে Q4-এ নেওয়া হয়েছে। এখন সেট আপটি আপনাদেরকে বাজিয়ে শোনাবো কেমন বাজে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।